হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল টেক ওয়ার্ম টাচ। আমি অর্ণব। আজকে আমি আপনাদের দেখাবো বাড়ির যে এক্সজস্ট ফ্যান থাকে সেগুলো এত পরিমাণ ধুলো হয়ে যায়, তার জন্য কিন্তু মোটরগুলো জাম্প হয়ে যায়। আর সেটা কিভাবে আপনারা বাড়িতে রিপেয়ার করে নেবেন বা ঠিক করে নেবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তো দেখুন, এই মোটরটা জাম্প হয়ে গেছে, চলছে না, কেমন আওয়াজ হচ্ছে। এই যে দেখুন, ভেতরে প্রচণ্ড পরিমাণ ধুলো আছে, তার জন্য ভেতরে রাস্ট পড়ে গেছে। তো ওইগুলো আমরা পরিষ্কার করে নেব আগে, তারপর আপনারা কেরোসিন তেল বা কোনো থিনার দিয়ে ভেতরটা ভালো করে পরিষ্কার করে দেবেন। এই যে বুশগুলো আছে, দুদিকে যে বুশ থাকে, এগুলো ভালো করে পরিষ্কার করে দেবেন। এবং এটার জন্য আমি নারকেল তেল ব্যবহার করছি, যাতে এই বুশগুলো ঠিকঠাকভাবে কাজ করতে পারে। আপনারা মেশিন অয়েল কিংবা মোবিলও ইউজ করতে পারেন। আমি এখানে নারকেল তেল ব্যবহার করছি। এই রোটারটা যখন আমি কয়েলের ভেতর ঢোকাবো, তখন আমরা খেয়াল রাখবো যে যেদিকে তারটা রয়েছে, পেছনের দিকটা যে দেখুন তার বেরিয়েছে, কারেন্টের তার, সেই দিকেই যেন রোটারের পেছন দিকটা থাকে। এইগুলো আপনারা ব্রাশ দিয়ে সাবান জলে পরিষ্কার করে নেবেন, এরকম আপনার ঝাঁ চকচকে হয়ে যাবে।
এক্সজস্ট ফ্যানটা এবার অন করে দেখছি। দেখুন এক্সজস্ট ফ্যানটা কিন্তু ঠিকঠাকই চলছে, কোনো অসুবিধা নেই এবং নতুন কন্ডিশনের মতন হয়ে গেছে। আগে যেরকম নতুনে যেরকম ছিল সেরকম অবস্থায় হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের কোনো এক ভিডিওতে।